আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এটা হচ্ছে আমার তৃতীয় মোটর ব্লগ। তো আসলে আমি মোটর ব্লগে আমি মোটরসাইকেলই করি না, যেহেতু আমার মোটরসাইকেল নাই। তো আমি কোনো জায়গায় গিয়ে চাইলে যেটা গাড়ির ভিতরে বসে আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ আকারে দেখানোর চেষ্টা করি। তো আশা করি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন, তো ইনশাল্লাহ আমি একদিন মোটরসাইকেল কিনে মোটর ব্লগিং আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটা এগিয়ে নেন, আমার পেজটা এগিয়ে নেন, তাহলে আমি কিন্তু আপনাদের মাঝখানে আমার মোটরসাইকেল কিনে ইনশাল্লাহ আপনাদের সাথে মোটর ব্লগিং শেয়ার করব। তো যেহেতু মোটরসাইকেল নাই, তো কোনো জায়গায় যেহেতু গাড়ির সাথে যাই, তো তাইলেই কিন্তু আমি একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য নেই এবং ভিডিও ফুটেজটা নিয়ে আপনাদের কিন্তু দেখাই এবং কিছু ফুটেজ আপনাদেরকে কালেক্ট করে দেখাই, যাতে করে আপনারা দেখতে পারেন রাস্তাঘাটে কী অবস্থা। এবং ভাই জানেনই তো, ঢাকা শহরের রাস্তাঘাটে চলতে হলে জ্যামজট ঠেলে চলতে হয়। তো এটা হচ্ছে আমাদের যে গাজীপুর থেকে যে টঙ্গী ফ্লাইওভারটা বা সরাসরি গিয়েছে, নতুন ফ্লাইওভারটা হয়েছে। তো এটা হচ্ছে সেই নতুন ফ্লাইওভার। তো ফ্লাইওভারটা কিন্তু নতুন, একদমই নতুন, এটা কিন্তু উদ্বোধন করা হয়েছে এবং এটা কিন্তু এখন গাড়ি টাড়ি সবই কিছু এটাতে এখন চলাফেরা করে। আসলে এই ফ্লাইওভারটা হওয়ার পর থেকে কিন্তু একটু যানজট কিন্তু গাজীপুর অনেকটাই কমছে এবং অনেকটাই কিন্তু যানজটের থেকে সাধারণ জনগণ যারা আছে তারা কিন্তু অনেকটাই যানজট থেকে মুক্তি পেয়েছে। তো এখানে দেখতেছি যে গাজীপুরের যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারটার অপর সাইডেও কিন্তু কিছুটা জাম লেগে আছে। তো আসলে ভাই রাস্তাঘাটে চললে জাম অবশ্যই থাকবে এবং পুরাই জাম যে থাকবে না তা না, এটা কিন্তু বাইরের কান্ট্রি না, যাতে করে যানজট বাংলাদেশে থাকবে না। এটা হচ্ছে বাংলাদেশ, ভাই বাংলাদেশে জাম থাকবে, কিছু করার নাই। তো যাই হোক, আমরা সেগুলো নিয়ে আলাপ না করি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা উঠেছি একটা মোটরসাইকেল, দেখা যায় এটা হচ্ছে রাইডার মোটরসাইকেলের। তো রাইড করে যাচ্ছে সম্ভবত। তো আমরা এখন যাব এখান থেকে, গাজীপুর থেকে আমরা সরাসরি রওনা হয়েছি ইয়ার উদ্দেশ্যে, মিরপুরের উদ্দেশ্যে। তো আমরা এখন এখান থেকে গাজীপুর থেকে সরাসরি যাব মিরপুর। তো মিরপুরে যেতে যেতে আপনাদেরকে কিছু ভিউ দেখাবো। তো আমরা সরাসরি এখন যে জায়গাটা আছি, এটা হচ্ছে আবদুল্লাপুর ক্রস করে আমরা হাউস বিল্ডিংয়ের কাছাকাছি, হাউস বিল্ডিংয়ের উপরে, ফ্লাইওভারের উপরে আছি আমরা এখন বর্তমানে। তো তার আগে একটি কথা বলে নেই আপনাদেরকে। তো যারা আমার সাথে অনেক দীর্ঘদিন ধরে আছেন, যারা আমাকে দীর্ঘদিন ধরে ইউটিউবে দেখতেছেন এবং ফেসবুকে দেখতেছেন, তো অবশ্যই আপনাদের কাছে একটি অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব এবং আমার ভিডিওটি ফুল কন্টিনিউ আপনারা দেখবেন। তো আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফুল কন্টিনিউ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি দেখে আপনারা যদি ভালো লাগে, আপনাদেরকে বলছি না যে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, একটি শেয়ার কমেন্ট করে দেবেন। তো এদিকে ওস্তাদের জিজ্ঞেস করলাম ওস্তাদে কত বছর ধরে ড্রাইভিং করতেছে। তো ওস্তাদে নাকি বিগত 8 বছর ধরে ড্রাইভিং করতেছে। খুবই ভালো একজন মানুষ ওস্তাদে, খুবই গাড়ি ভালোই চালান এবং খুবই ভালো একজন মানুষ ওস্তাদে কিন্তু এমনি হাসি ঠাট্টায় অনেক মজা করে। ওস্তাদের সাথে যাইলে কিন্তু অনেক ভালো লাগে এবং মজা হয়। তো যাই হোক, এখন দেখছি আমরা আবার সামনের দিকে ক্যামেরা টাক করলাম, তো একটি ট্রাক দেখতেছি, এটা হচ্ছে যে কোনো মালামাল নিয়ে যাচ্ছে সম্ভবত। যাই হোক, আপনারা দেখতেছেন মালামাল নিয়ে যাচ্ছে। তো মূলত কথা হচ্ছে গাজীপুরের যে রাস্তাঘাট ওইগুলো, এটা কিন্তু এখন গাজীপুরের রাস্তা না, এটা হচ্ছে সরাসরি যে মিরপুরে যে রাস্তাটি আছে সেটা হচ্ছে এই মিরপুরের রাস্তাটি। তো আমরা কিন্তু এখন বর্তমানে মিরপুরের দিকে ক্রস করতেছি, মিরপুর দিকে আমরা সরাসরি গাজীপুর ক্রস করে মিরপুরের রাস্তা যেটা আছে আমরা ওটাতে ঢুকতেছি। তো মিরপুরে যাওয়ার পথে কিন্তু আরেকটি বিশাল বড় ব্রিজ পড়বে, তো সেই ব্রিজটাও কিন্তু ক্রস করে আমাদের সরাসরি মিরপুরের দিকে ট্র্যাক করতে হবে। তো এখন কিন্তু আমরা সরাসরি চলে আসলাম মিরপুরের কাছাকাছি। তো মিরপুর আমরা কাজ সেরে, এটা কিন্তু দিয়াবাড়ি, তো এটা কিন্তু এয়ারপোর্ট এলাকা। তো আমি দিয়াবাড়ি বলে ফেলছি, সরি, আপনাদের ক্ষমা প্রার্থী। তো এয়ারপোর্ট আমরা চলে আসলাম। এয়ারপোর্টে আসার পরে এখানে আমরা সরাসরি দেখবো যে এয়ারপোর্টের যে নতুন যে এয়ারপোর্টটা হয়েছে টার্মিনাল। তো নতুন এয়ারপোর্ট টার্মিনালটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটি বিমানবন্দর হয়েছে। তো আশা করি বিমানবন্দর হলে কিন্তু আরও সুযোগ সুবিধা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব এখন এয়ারপোর্টের আমরা ক্রস করে কিন্তু এখান থেকে ক্রস করে ফেললাম। তো আমরা চলে আসলাম আরও একটি ব্রিজে। তো এটা হচ্ছে যে ব্রিজ আপনাদেরকে বলেছি, মিরপুর ঢোকার পথে যে একটি ব্রিজ ক্রস করতে হয়, এটা হচ্ছে সেই ব্রিজটা ক্রস করে আমরা কিন্তু সরাসরি মিরপুরের দিকে যাব। তো এই ব্রিজটা আমরা ক্রস করে মিরপুরের দিকে পাড়া দিলে কিন্তু আমরা মিরপুরের ওপার সাইডে চলে যাব। তো আশা করি যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।